আমাদের সঙ্গে রয়েছে কাউন্সেলিং সাইকোলজিস্ট প্রিয়া রায়চৌধুরী। নমস্কার দিদি। পেরেন্টিং এর ক্ষেত্রে একটা টার্ম শোনা যায়, সেটা হচ্ছে হেলিকপ্টার পেরেন্টিং। এটা কি? আচ্ছা, হেলিকপ্টার পেরেন্টিং বিদেশ থেকেই এসছে টার্মটা। হেলিকপ্টার যেরকম একটা জায়গার উপরে ঘুরঘুর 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 করে, হ্যাঁ, খুব একটা বেশি উঁচু তো উঠতে পারে না, হ্যাঁ, ঘুরঘুর ঘুরঘুর করে ওপর দিয়ে, সেরকম আপনি দেখবেন কিছু বাবা মা ছেলে মেয়েকে যেন ছেড়ে দিতে পারেন না। সারাক্ষণ ফোনে, হ্যাঁ তুই পৌঁছলি, হ্যাঁ ঠিক আছে, আবার কিছুক্ষণ পরে আচ্ছা খাওয়া হয়েছে, কলেজে টিফিন ব্রেক হয়েছে, বা মেয়ে অফিসে চলে গেছে, হ্যাঁ 25-26 বছর বয়স, অফিসে কাজ করছে, ধরুন কলকাতার বাইরে কোথাও, ব্যাঙ্গালোর, দিল্লি, বম্বে কোথাও কাজ করছে, সেখানেও হ্যাঁ বাবু বাড়িতে পৌঁছেছো সোনা, শুধু মেয়ে বলে না, ছেলেকেও, হ্যাঁ, মানে এই যে অতিরিক্ত একটা যত্ন, এক্সেসিভ, হ্যাঁ, মানে আর জানবার একটা প্রচণ্ড কৌতূহল যে আমার বাচ্চা ঘুম থেকে উঠেছে, আমার বাচ্চা খেলো, আমার বাচ্চা কি পৌঁছেছে বাড়ি, আমার বাচ্চা আজকে কি দিয়ে ভাত মেখে খেলো রাত্রে, হ্যাঁ, এই ব্যাপারটাকে বলে হেলিকপ্টার প্যারেন্টিং। এতে কি হয় বলুন তো, কখনো সেই মানুষটা ইন্ডিপেন্ডেন্ট হতে পারছে না। আচ্ছা, হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্ট হব কি করে? সারাক্ষণই তো মাকে কৈফিয়ত দিচ্ছি, আর আচ্ছা না তাহলে তুমি এটা করো না, কিন্তু তাহলে কিন্তু এটা ঠিক হচ্ছে না, না এটা কিন্তু ভালো না। সমস্ত সময় যদি আমাকে কারোকে উত্তর দিতে হয়, জবাবদিহি করতে হয়, বলতে হয় আমি কি দিয়ে ভাত মেখে খেয়েছি, কি দিয়ে চুল আঁচড়ালাম, কি শ্যাম্পু আজকে চেঞ্জ করলাম, এইভাবে মানে কন্ট্রোল করা কারোর লাইফকে, এটা ঠিক না। আচ্ছা, তো এটার ক্ষেত্রেও তো সমস্যা হতে পারে। হ্যাঁ, ডেফিনেটলি। এবং এই যে ছেলেমেয়েরা যারা হয়তো কাজ করছে অফিসে, তাদের ক্ষেত্রেও লাইফটাতে হ্যাম্পার তো হতেই পারে। সেক্ষেত্রে কি কি সমস্যা দেখা যায় এইসব ছেলেমেয়েদের জন্য? এক নম্বর হচ্ছে ইরিটেশন, তারা মারাত্মক রেগে যায় বাবা মার উপরে। আমি নিজের চোখে দেখেছি আমার বন্ধু বান্ধবীদের, উফ আবার সেই প্রশ্ন, আমি আর পারছি না, আমি এখন পারছি না মা, মিটিংয়ে আছি, কেটে দিল। হ্যাঁ, একটা মুডটা খারাপ হয়ে যাচ্ছে না, কাজের উপরে ইম্প্যাক্ট পড়ছে। এরকম মধ্যখানে যদি কেউ কনস্ট্যান্টলি ফোন করে জিজ্ঞাসা করে, হ্যাঁ বাবা তুই খেয়েছিস, হ্যাঁ বাবা তুই বেরিয়েছিস, হ্যাঁ বাবা তুই পৌঁছেছিস, একটা ইরিটেশন হয়, সেটা এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে, এটা বছরের পর বছর ছোটোবেলা থেকে বড় বয়স অবধি যদি এটা কন্টিনিউয়াস চলতে থাকে, তাহলে মানুষ ডিপেন্ডেন্ট পার্সোনালিটি হয়ে যায়। মানে এই ছেলেরই যখন ধরুন বিয়ে হচ্ছে, সে এক্সপেক্ট করছে তার বউও এরকম করবে তাকে, যে হ্যাঁ গো তুমি খেলে, হ্যাঁ গো আজকে কি খেলে, আচ্ছা তুমি পৌঁছেছো। তখন বউ যদি সেটা না করে, বউ যদি ধরুন নর্মাল ভালো প্যারেন্টস পেয়েছে, সে ধরুন এরকম ডিপেন্ডেন্ট পার্সোনালিটি না, আর সে কারুকে এরকম প্রশ্রয় দিতে জানে না, তখন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বাঁধছে, কই তুমি আমার কেয়ার করো না, আমার মা তো কি সুন্দর আমার কেয়ার করতেন, আমার মা আমাকে কতবার করে দিনে ফোন করেন, আর মেয়েরাও বিরক্ত হচ্ছে, বাবা তোমার মায়ের কি কোনো শান্তি নেই, আজকের বাড়িতে কি রান্না হয়েছে, বউ ঠিক করে রেঁধেছে কি না, তোর পেট ভরেছে কি না, এগুলো বিয়ের পরেও চলছে। বাবা মাদের সন্তানদের প্রতি উদাসীনতা বা অতিরিক্ত যত্ন, এগুলো মানে কি থেকে আসে বা কেন আসছে? আচ্ছা, এগুলো আসছে নিজেদের মধ্যের ইনসিকিউরিটি থেকে। যারা ধরুন ব্যালেন্সড পরিতৃপ্ত আত্মা, তারা কখনোই ছেলে মেয়ের উপরে সেই রাগটা, সেই ফ্রাস্ট্রেশনটা কখনো বার করবেন না। অনেক মহিলা আমি জানি আমাদের কাছে আসেন ইয়েতে কাউন্সিলিংয়ের মাধ্যমে, যারা ধরুন ওয়ার্কিং, ঠিক আছে, আর অফিসে মারাত্মক আজকে বসের সাথে ঝামেলা হয়েছে, বা কোনো একটা কিছু কলিগের সাথে কিছু ইস্যু হয়েছে, সেই রাগটা মাথায় নিয়ে চেপে, দেখুন অফিসে তো লোকের উপরে চেঁচানো যায় না, কিছু বলা যায় না, একটা ভদ্র সভ্য একটা ইমেজ রাখতে হয়। তো সেখান থেকে বাড়ি এসে যখন বাচ্চাটা এসে কোলের উপরে বসছে আর বলছে মা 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 বলে আদর করছে বা বায়না করছে বা কিছু, তখন তাকে দিল ঘুরিয়ে একটা চড়, হ্যাঁ, বা সে কিছু একটা ফেলে দিল, তখন সেই পেশেন্সটা থাকছে না। তো এটা হচ্ছে মানে সমস্ত কিছুই মানে আমাদের ব্যবহারটা, আমাদের ভেতরে যা চলছে সেটার একটা প্রতিফলন। তাই জন্য পেরেন্টিং স্টাইলসের মধ্যেও আমি বলবো যে যা যা নেগেটিভিটি রয়েছে, বা বাবা মারা যে যে নেগেটিভ জিনিসগুলো বাচ্চাদের সাথে করে ফেলছেন, সেগুলো সমস্তই তাদের নিজস্ব পার্সোনালিটির বা নিজস্ব প্রবলেমের প্রতিফলন। আচ্ছা, আর এই যে অতিরিক্ত যত্ন, এটাও কি ইনসিকিউরিটিতে ভোগার জন্যই? হ্যাঁ, এই যেটা আমি আগে বললাম, আমি আগে হাউসওয়াইফ ছিলাম, বা আমার মা হাউসওয়াইফ ছিলেন, আমাকে ছোটবেলা থেকে খুব যত্নে ভালোভাবে পরিপাটি করে বড় করেছেন, কিন্তু এখন আমি ওয়ার্কিং, আমার যত ঘন্টা আমার বাচ্চাকে দেওয়া উচিত তার পড়াশোনার জন্যে, তার বেড়ে ওঠার জন্যে, তার প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে, তাকে আদর করবার জন্যে, ভালোবাসার জন্যে, সেগুলো আমি দিতে পারছি না। কেননা আমি 9টা থেকে 7টা আমি বাড়িতে নেই, আমার বাচ্চা স্কুল থেকে এলেও আমাকে পাচ্ছে না,
আর সন্ধ্যেবেলা যতক্ষণে আমি বাড়ি আসছি তার 2-3 ঘন্টা পরেই আমার বাচ্চা ঘুমিয়ে পড়ছে। তার জন্য সারা হপ্তাহ মানডে টু ফ্রাইডে আমি ধরুন 2-3 ঘন্টা ম্যাক্সিমাম কোয়ালিটি টাইম, কোয়ালিটিও বলতে পারবো না, আমি তখন বিধ্বস্ত সারাদিন খেটে খুঁটে। তো সেইটার একটা গিল্ট, এটা গিল্ট থেকে আমরা বলি ওভার কম্পেনসেশন, মানে যে জিনিসটা আমি দিতে পারছি না সেটার জন্য আমার একটা গিল্ট হচ্ছে, গিল্টটাকে আমরা কম্পেনসেট করবার জন্যে জিনিস দিয়ে বা এক্সট্রা প্যাম্পারিং করে, এক্সট্রা আদর দিয়ে আমরা সেটাকে পুষিয়ে নেবার চেষ্টা করি। যেটা হেলিকপ্টার প্যারেন্টিং নিয়ে আমরা কথা বললাম, সেক্ষেত্রে যে বাচ্চাদের সমস্যা হয় সেই সমস্যাটার সমাধান তারা কিভাবে পেতে পারবে? আচ্ছা, হেলিকপ্টার প্যারেন্টিংয়ের ক্ষেত্রে একটাই আমার মানে এখানে উপদেশ, সেটা হচ্ছে ছেড়ে দিন, একটু ছেড়ে দিন। হ্যাঁ, কেননা এরকমভাবে ধরে রাখলে যে আপনি কোনো নেগেটিভিটি অ্যাভয়েড করতে পারবেন, ধরুন মানে সারাক্ষণ ফোন করে জানলে যে আমার বাচ্চা কোথায়, মানে তাতে কি আপনি আটকাতে পারবেন যদি কিন্তু খারাপ কিছু হবার থাকে? মানে সেটাই আবার সেই ব্যালেন্সের কথায় ফিরে আসা, মানে কোনো কিছুই অতিরিক্তটা ভালো না। বাচ্চাকে ডিপেন্ডেন্ট হতে দেবেন না, ইন্ডিপেন্ডেন্ট হতে দিন, স্বাবলম্বী হতে দিন। যদি পড়ে যায়, ধরুন এই বাঙালিদের আছে এই এখানে যাবে না, পড়ে যাবে, মানে মারাত্মক একটা লেভেলের চিৎকার। পড়ুক, আমার পয়েন্ট হচ্ছে পড়ুক, পড়ে একটু কাটুক, কেটে একটু রক্তও বেরোক, একটু কাঁদুক, কি হয়েছে? আপনি কি জীবনে পড়েননি? হ্যাঁ, পড়ে গেলে কি মানে কিছু মহাভারত অশুদ্ধ হয়ে যায়? এক্ষেত্রে আমার মনে হয় পড়ে গেলে বরং তারা কিভাবে নিজেকে কন্ট্রোল করতে হয় শিখবে। হ্যাঁ, থেকে শেখার থেকে বড় শেখা তো কিছু নেই না। হ্যাঁ, থ্যাংক ইউ সো মাচ। থ্যাংক ইউ। আপনার সন্তানের বেড়ে ওঠাটা নির্ভর করে আপনার উপর, তাই আপনাকে একটু দায়িত্ববান হতে হবে এবং তার প্রতি যত্নশীল তো হতে হবেই, তবে সেটা মাত্রাতিরিক্ত নয়।